হ্যালো ভিউয়ার্স, আজকে হচ্ছে আমি নতুন আরেকটি প্রোডাক্ট হচ্ছে কিনলাম। তো এটা হচ্ছে একটি ব্লুটুথ স্পিকার, যেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যে প্রোডাক্টটা হচ্ছে কেমন আর এটা সাউন্ড কোয়ালিটি কেমন সেটাও দেখাবো। তো ব্র্যান্ডটা হচ্ছে কোলার ব্র্যান্ড এবং হচ্ছে এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেটা হয়তো বা আপনারা অনেকেই জানেন না। এটার সাউন্ড খুবই বেস্ট কোয়ালিটি প্রডিউস করে। তো আগে হচ্ছে আমরা দামটা বলে নেই, এটা হচ্ছে 800 টাকা পড়ছে। এবং এই 800 টাকা প্রাইস রেঞ্জে যে আমি অন্যান্য মডেলগুলোও ট্রাই করছি, যেমন লিনোভোর হচ্ছে K3, এরপর হ্যাবিটের MX701। আপনি চোখ বন্ধ করে, আমি ওখানে সাউন্ড টেস্ট করে হচ্ছে কিনেছি, চোখ বন্ধ করেই করতে পারেন, এটাই নিতে পারেন। তারপর আমরা আপনাদের দেখাই যে ভিতরে বক্সে কি থাকে, এরপর দেখাবো সাউন্ড কোয়ালিটি, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটার সাউন্ড কোয়ালিটি কেমন। এটা বাইরে রাখলাম, ইউজার ম্যানুয়ালের ভিতরে আছে। এটা ঝোলাই রাখার জন্য একটা গার্ডার আছে, একটা কেবল আছে, চার্জিং কেবল। এরপর দেখুন, একটু দেখে কি আছে। এটা হচ্ছে আউটপুট হচ্ছে 5 ওয়াট আউটপুট দিবে, 5 ওয়াট আউটপুট দিবে। এরপর ফ্রিকোয়েন্সি 70 মেগাহার্টজ থেকে 18K। এরপর নয়েস আছে। এরপর হচ্ছে ব্লুটুথ ভার্সন হচ্ছে 5+, এবং ইউএসবি 5 ভোল্ট চার্জার, এবং হচ্ছে 1200 মিলিঅ্যাম্পের ব্যাটারি ক্যাপাসিটি। তো এই হচ্ছে কোলার ব্র্যান্ড। এরপর দেখাই, এই হচ্ছে চার্জিং কেবল। এটা হচ্ছে টাইপ সি দেয় না, এটা হচ্ছে মাইক্রো ইউএসবি 2। এবং ভিতরে যে জিনিসটা হচ্ছে, এই যে হচ্ছে সেই কিউট কিউট বস্তুটা, যে কিউট সাউন্ড স্পিকার। এখানে ব্র্যান্ডিংটা দেওয়া আছে সুন্দর করে কোলার। যদিও দেখে মনে হতে পারে দুইটা স্পিকার, কিন্তু অ্যাকচুয়ালি একটা স্পিকার, একটা হচ্ছে বেস প্রডিউস করার জন্য যে উফার থাকে সেই উফার, সাব উফার। আর উপর থেকে আছে মেনু বাটন এবং পজ প্লে বাটন এবং সাউন্ড কমানো এবং বাড়ানোর বাটন প্লাস মাইনাস। এবং এর পিছনে হচ্ছে চার্জিং পোর্ট, মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট, এবং হচ্ছে এখানে আপনারা প্যান ড্রাইভ দিয়ে গান শুনতে পারবেন, উপরে মেমোরি কার্ড দিতে পারবেন। আর এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন। এবং এটা হচ্ছে 5 ওয়াট হচ্ছে সাউন্ড আউটপুট দিতে পারবে। এবং এর সাথে যে কম্পারেবল যে এই প্রাইস রেঞ্জে আছে লিনোভোর K3 এবং হ্যাবিটের MX701, যেটা যে ঘড়ি দেখা যায়, তো সেই দুটো থেকে অনেক বেস্ট সাউন্ড কোয়ালিটি দেয়। যেমন লিনোভোর হচ্ছে K3-তে 3 ওয়াটের সাউন্ড, মানে বেস স্পিকার দেওয়া, আর হ্যাবিটে হচ্ছে ওটাও 3 ওয়াটের, আর এটা হচ্ছে 5 ওয়াট। এবং সাউন্ড শুনলেই আপনারা বুঝতে পারবেন যে এটা সাউন্ড কোয়ালিটি কতটা সুন্দর। তো বন্ধুরা, এরপর আমরা সাউন্ড কানেক্ট দিয়ে দেখাচ্ছি সাউন্ড কোয়ালিটি কেমন। তো এই হচ্ছে সাউন্ড কোয়ালিটি, আমরা অন্য একটা মোবাইল দিয়ে হচ্ছে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করছি, এবং সাউন্ড কোয়ালিটি বুঝতে পারতেছেন আপনারা কেমন। বেস ক্লিয়ারিটি খুবই ভালো। এবং এর ডিসক্রিপশন নাই বললেই চলে। আপনাদের একটা বুম বুম করতেছে,